নমস্কার বন্ধুরা, আমি ডক্টর প্রসেনজিৎ। আমার চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। প্রত্যেক দিন আমি যেমন আপনাদের কাছে বিভিন্ন রকম হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে রোগের প্রতিকার সম্বন্ধে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য আসি, আজও তার অন্যথা নয়। চারদিকে শীত পড়ে গেছে, অলরেডি চলছে, পুজো শেষ হয়ে গেছে, শীত ঢুকেছে, আবহাওয়ার মধ্যে একটা ঠান্ডা ঠান্ডা আমেজ। এই সময় প্রতিটি ঘরে যে কমন সমস্যাটা, ভীষণ কমন সমস্যা আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেক দিনের প্রত্যেকের ফ্যামিলিতে লেগে থাকে, সেটা হচ্ছে কাফ এন্ড কোল্ড। তো চলুন আজকে আমার বিষয়বস্তু কাফ এন্ড কোল্ড ইন উইন্টার, সে নিয়ে বিষয়ে গভীরে আলোচনা করা যাক। তো ব্যাপারটাকে প্রথমে আমরা দুটো ভাগে ভাগ করে নেব। একটা যেটা সেটা হচ্ছে প্রিভেন্টিভ মেজার, আর একটা হচ্ছে কিউরেটিভ মেজার। তো যদি প্রিভেন্টিভ মেজার নিই, প্রিভেন্টিভ মেজারের ঠান্ডা থেকে কি করে বাঁচবেন বাচ্চা বা বড় প্রত্যেকের ক্ষেত্রে, বা কি করে কোন ওষুধ নিলে পরে প্রিভেনশন আপনার থাকবে, মানে শরীরে ইমিউন স্ট্রং থাকবে, সে নিয়ে আপনাকে প্রথমে কিছু ইনফরমেশন দিই। প্রিভেন্টিভ টিপস ফর চাইল্ড বলতে গেলে প্রথমেই যেটা করতে হবে, বাচ্চারা যখন ঘর থেকে বেরোবে, বিশেষ করে সূর্য ডোবার পরে, অবশ্যই কিন্তু গরম জামা কাপড় বা কিছু একটা স্কার্ফ জড়িয়ে নেবেন, যাতে করে কান বা মাথা বা গলা অংশটুকু যেন ঢাকা থাকে। নাক কখনো বন্ধ করবেন না, কারণ নাকের কিন্তু একটা টেম্পারেচার ব্যালেন্সিং সিচুয়েশন আছে, নাক দিয়ে কিন্তু পুরো ব্যাপারটা কন্ট্রোলড হয়, ঠিক আছে? কিন্তু বাকি সব জায়গাগুলো ঢেকে রাখার চেষ্টা করতে হবে বাচ্চাদের ক্ষেত্রে। এক গ্লাস উষ্ণ গরম জল সকালবেলায় ঘুম থেকে ওঠার পর, এক গ্লাস উষ্ণ গরম জল রাত্রেবেলায় অবশ্যই খেতে হবে, বাচ্চা বা বুড়ো নির্বিশেষে। বয়স্কদের ক্ষেত্রেও বলছি বা বাচ্চাদের ক্ষেত্রেও বলছি, মধ্যবয়স্করাও নিতে পারেন। কনস্টিপেশনের সমস্যা থেকে আপনি যথেষ্টভাবে উপকার পাবেন। এবার যাদের হাত ধোয়া কাজের কারণেই হোক, যদি বেশি বারবার হাত ধোয়ার প্রয়োজন পড়ে, বা ধরুন বাচ্চারা বেশিরভাগ ক্ষেত্রে তারা জল ঘাটে আর কি, আরাম পায়, আনন্দ পায়, তো তাদের ক্ষেত্রে হাত ধুয়ে ফেলার পর হাতে জল রাখা চলবে না। তাতে করে কি হয়, বায়ুর ভেজা হাতের তালু সংস্পর্শে আসে, সেখান থেকে বডির লেটেন্ট হেডটা নিয়ে জলটা উদ্দায়ী হয়ে যায়, উড়ে যায়। তাহলে বডি থেকে লেটেন্ট হেড বেরিয়ে গেলে পরে শরীরের মধ্যে একটা ঠান্ডা ভাব, একটা ঠান্ডা অ্যাটমসফিয়ার তৈরি হবে শরীরের ভিতরে। আমরা প্রত্যেকেই জানি আমার বডির টেম্পারেচার 98.4, কিন্তু যদি তার থেকে টেম্পারেচার ফল ডাউন করে, তখন কি হয়, নাক দিয়ে মুখ দিয়ে বায়ুর সাথে ক্রমাগত ঢুকে পড়া স্টেপ্টোকক্কাল বা স্টাফাইলোকক্কাল ব্যাকটেরিয়া, যারা কলোনি ফরমেশন করে থাকতে বেশি পছন্দ করে, তারা কিন্তু খুব দ্রুত ওই গলার ল্যারিংস বা ফ্যারিংস অংশে মানে অবস্থান করে বংশ বিস্তার করা শুরু করে। গলায় থাকা অ্যালবুমিনের সঙ্গে ওই ব্যাকটেরিয়াগুলোর মিক্স আপ কন্ডিশনে কিন্তু কফ, যেটা আমরা দেখতে পাই, ঘন পরিস্থিতি, এগুলো প্রিভেনশন করতে হবে এইভাবে এক্সটার্নালি, বাচ্চা বা বড় সবার ক্ষেত্রেই সেভাবে। যদি স্নান করেন, অবেলায় স্নান করবেন না, গরম জল মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন, আর যদি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আগে তেল মেখে নেবেন, যাতে জল গা থেকে স্লাইড করে পড়ে যায়, বেশিক্ষণ স্টে না করে গায়ের সঙ্গে। এবার আসছি প্রিভেন্টিভ মেডিসিন। ইচিনিশিয়া ওয়ান অফ দ্য ফ্যান্টাস্টিক মেডিসিন। যদি কোনো রকম কোনো ইনফেকশন বডিতে অলরেডি না হয়ে গিয়ে থাকে, তাহলে ইচিনিশিয়া অবশ্যই বাদার টিংচার পোটেন্সিতে নিতে পারেন। এটা ইমিউনিটি বুস্ট আপ করবে। তো 4 ভাগের 1 ভাগ কাপ জলে 15 ফোঁটা, বাচ্চারা 8 থেকে 10 ফোঁটা, বড়রা 10 থেকে 15 ফোঁটা নিয়ে অবশ্যই দিনে 2বার থেকে 3বার খেতে পারেন। এবার ধরুন অ্যাকিউট কেস, সাডেন অ্যাকিউট কেস, বাইরে থেকে ভিতরে গেলেন, এসির থেকে বাইরে গেলেন লাঞ্চ করতে অফিসে, আবার ধরুন লাঞ্চ করে অফিসের ভিতরে ঢুকলেন এসিতে, আর ঢোকার সাথে সাথেই হাঁচি কাশি শুরু হয়ে গেল। ঘর থেকে কোথাও বেরোলেন, বাইরে বেরোনোর সঙ্গে সঙ্গে হাঁচি কাশি শুরু হয়ে গেল। তো যদি ডাস্ট অ্যালার্জি না থেকে থাকে, তো তাহলে অবশ্যই ক্রমে ঠান্ডা গরমের জন্য, অ্যাকিউট ঠান্ডা গরমের জন্য, সেটা গরমকালেও হতে পারে, শীতকালেও হতে পারে, তার জন্য অ্যাকোনাইট 30 ইজ আ ফ্যান্টাস্টিক মেডিসিন, মানে অদ্ভুত সুন্দর ওষুধ। এটা আপনি আধ ঘন্টা অন্তর অন্তর 4 থেকে 5 বার খেয়ে নিলে ওই মুহূর্তেই সমস্যার সমাধান হয়ে যাবে। ক্রনিক কেস যদি হয়ে যায়, তাহলে আপনি অ্যাকোনাইট 30 দিনে 3 বার করে নিতে পারেন, বা 200 নিলে দিনে 2 বার। এবার ধরুন যদি হাঁচির সঙ্গে যদি সর্দি শুরু হয়ে যায়, ঠিক আছে, স্নিজিং, যদি সকালবেলায় ঘুম থেকে ওঠার পর হাঁচি দিচ্ছেন, স্নান করে আসার পর হাঁচি দিচ্ছেন, বা বাইরে থেকে ঘরে ঢোকার সঙ্গে হাঁচি দিচ্ছেন, হাঁচি একবারে 8 থেকে 10 বার না হলে বন্ধ হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু কালিবাইক্রম ফ্যান্টাস্টিক মেডিসিন। এবার ধরুন হাঁচি কাশি দিচ্ছেন, সে সমস্ত নাক দিয়ে কাঁচা জল পড়ছে, তাহলে তার সঙ্গে নেট্রাম মিউর 30 মেশাতে হবে। ধরুন হাঁচি কাশি হচ্ছে, তাহলে তার সঙ্গে নাকে জল বেরোতে বেরোতে হাজাকার পরিস্থিতি, মানে লাল হয়ে গেছে, হেজে গেছে, পুরো ঘষতে পারছেন না, জ্বালা জ্বালা করছে, তাহলে সেক্ষেত্রে কালিবাইক্রম 30 সঙ্গে আর্সেনিকাম অ্যালবাম 30। যদি ধরুন নাক দিয়ে জল পড়ছে, অথচ তার সাথে সাথে চোখ দিয়েও জল পড়ছে, যেন পেঁয়াজ কাটা হয়েছে, এরকম একটা অনুভূতি,
তাহলে সেক্ষেত্রে কিন্তু এলিএম সেপা 30। তাহলে এই তিনখানা আলাদা আলাদা কন্ডিশনে আলাদা আলাদা মিক্স আপ করে নেবেন এবং মিক্স আপ করে 2 ফোঁটা করে 3 থেকে 4 বার বা আধ ঘন্টা ইন্টারভ্যালে নিতে পারেন, ডিপেন্ডিং আপন সাসসেপ্টিবিলিটি অফ দ্য ডিজিজ ম্যানিফেস্টেশন। এবার ধরুন যদি আপনার স্নিজিং নাজাল ফ্লো চলছে, এই অবস্থায় যদি বায়ো কম্বিনেশন ট্যাবলেটের কথা বলি তাহলে BC5 আপনি নিতে পারেন। বড়রা হলে 5 থেকে 6টা করে ট্যাবলেট চুষে খাবেন দিনে 3 বার, খাওয়া দাওয়ার পর হাফ কাপ উষ্ণ গরম জল নিলে ভালো হয়। বাচ্চারা হলে পরে কিন্তু 3টে করে ট্যাবলেট দিনে 3 বার খাওয়া দাওয়ার পরে নেবেন। অবশ্যই চুষে খাবেন, চিবিয়ে বা গিলে খাবেন না, সঙ্গে উষ্ণ গরম জল নিলে খুব এফেক্টিভ মেডিসিন। তার কারণ বায়োকেমিক কম্বিনেশন আপনার উষ্ণ গরম জলে খুব ভালো কাজ করে। তাহলে শুধুমাত্র ঠান্ডা সর্দি বা হাঁচি লাগার ক্ষেত্রে আপনি কিন্তু এটা নিতে পারেন, যেখানে কিন্তু কফ ফর্মেশন স্টার্ট হয়নি। এবার ধরুন আপনার ঠান্ডা থেকে ব্যাপারটা কফে কনভার্ট হয়ে গেছে, মানে ঠান্ডা লেগে গেছে, এবার কিন্তু কফ জমে গেছে, বুকে একটা ঘর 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 শব্দ হচ্ছে। যদি বাচ্চাদের ক্ষেত্রে হয়, 1 বছরের বাচ্চাও যদি হয়, তাহলে যদি বুকের মধ্যে দেখা যায় যে ঘর ঘর শব্দ হচ্ছে, তাহলে কিন্তু আমরা ইপিকাক 6 দিতে পারি। তার সঙ্গে আমরা অ্যান্টিমটার্ড 6 মিশিয়ে নিতে পারি। ইপিকাক 6 অ্যান্টিমটার্ড 6 দুটো কম্বিনেশন মিশিয়ে 1 ফোঁটা হলে বাচ্চাদের ক্ষেত্রে 1 ফোঁটা করে জলের সাথে বা 1 চামচ জলে 1 ফোঁটা ফেলে বা 1 চামচ মায়ের দুধের সাথে 1 ফোঁটা ফেলে মোটামুটি 3 ঘন্টা বা 4 ঘন্টা অন্তর অন্তর দিনে 3 বার 4 বার দিলেই এর উপকার আপনি 2-3 দিনের মধ্যে বুঝতে পারবেন। ধরুন এটা যদি বড়দের ক্ষেত্রে হয় তাহলে তারা ইপিকাক 30 নেবেন। ইপিকাক 30 নিলে পরে সেক্ষেত্রে যদি ওয়াক ওয়াক ভাব হয়, কাস্তে কাস্তে বমি টাইপের চলে আসছে, ইপিকাক 30 ফ্যান্টাস্টিক মেডিসিন। যদি ঘরঘরনি শব্দ থাকে তাহলে ইমটার্ড 30 আপনি অবশ্যই নিতে পারেন। এবার হচ্ছে ধরুন কফ উঠছে, লুজ কাফ, খ্যাক করলে পরেই কফ চলে আসছে মুখে, সে কফের কালারটা সাদা হোক, জলীয় হোক, ঘন হোক, সবুজ হোক, হলুদ হোক, তাহলে কিন্তু আমরা কম্বিনেশন 6 নিতে পারি। 6টা করে ট্যাবলেট বড়রা দিনে 3 বার খাওয়া দাওয়ার পরে, ওই একই কম্বিনেশন। বাচ্চারা 3টে করে ট্যাবলেট নিতে পারেন, খাওয়া দাওয়ার পরে নেবেন। হাফ কাপ উষ্ণ গরম জলের সঙ্গে গিলে খাবেন না, চুষে খাবেন এবং খাওয়া দাওয়ার পরে আধ ঘন্টা পরে নিলে খুব এফেক্টিভ রেজাল্ট পাবেন। এবার ধরুন যদি লুজ কাফ হয় তাহলে সেক্ষেত্রে সিরাপ আপনাদের বলেই দিই, সেটা আপনার অবশ্যই হাতের কাছে রাখার চেষ্টা করবেন। হুইজেল মিক্সচার কফ সিরাপ, ওয়ান অফ দ্য ফ্যান্টাস্টিক মেডিসিন, যেটা লুজ কফের জন্য ভীষণ এফেক্টিভ। যদি এই সিচুয়েশনটাই ড্রাই কাফে কনভার্সন হয়, ধরুন ড্রাই কাফ হচ্ছে, কাশলে পরে কিচ্ছু উঠছে না, শুকনো কাশি হচ্ছে, ঘং ঘং করে শব্দ হচ্ছে যেন ফাটা কাশির মতন, যাকে ডগ বার্কিং বলে, যদি এরকম হয় তাহলে রবিন মার্ফি কম্বিনেশন বা আরএমসি আমরা নিতে পারি। বা অ্যাকোনাইট 200 কেন নেবো? অ্যাকোনাইট যদি ভায়োলেন্সি অফ দ্য কফ থাকে। স্পঞ্জিয়া টোস্টটা নেবো, যেহেতু কফ জমে গেছে, স্টিকিনেস রয়েছে কফের মধ্যে। নেবো হচ্ছে হিপারসাল, ডিকম্পোজিশন হচ্ছে, মানে কফের স্ট্রাকচারে একটা পচে যাওয়ার ব্যাপার থাকছে, মানে ধরুন ডিসকালারেশন তৈরি হয়েছে বালগামের মধ্যে, তাহলে সেক্ষেত্রে হিপারসাল কিন্তু ফ্যান্টাস্টিক মেডিসিন। এই 3টে ওষুধ পুরোপুরি কিন্তু আপনার জমা কফটা বুক থেকে তুলে আনতে ভীষণভাবে কার্যকরী দাবা। 2 ফোঁটা করে দিনে 3 বার বড়রা নেবেন, 1 ফোঁটা করে দিনে 3 বার বাচ্চারা নেবেন। যদি ধরুন এই সিচুয়েশনে আপনি কোনো কফ সিরাপ চান তাহলে আলফা কাপ, WSI কোম্পানির আলফা কাপ, ওয়ান অফ দ্য ফ্যান্টাস্টিক কাপ সিরাপ। বাচ্চারা 3 ml থেকে 10 ml, 10 ml থেকে 15 ml, বড়রা মানে 1.5 চামচ থেকে 1 চামচ, বাচ্চারা হলে হাফ চামচ থেকে 1 চামচ কম্বিনেশনে নিতে পারেন। দিনে 3 থেকে 4 বার নিতে পারেন কাফ সিরাপের জন্য। এবার ধরুন এই সিচুয়েশনে বেলসাম পেরু, লুজ কাফের জন্য বেলসাম পেরু ওয়ান অফ দ্য ফ্যান্টাস্টিক মেডিসিন। যদি ধরুন কাপ লুজ আছে, চেস্টে ইনফেকশন রয়েছে, ঘর ঘরে ভাব, আপনি কিন্তু অ্যান্টিমটার্ড, ইপিকাক এগুলোর সাথে কিন্তু জাস্টিসিয়াম আদার আর ইচিনিসিয়াম আদার, এখানে ইচিনেশিয়া কিন্তু আপনার ইনফেকশনটা রিডিউস করার কাজ করবে। জাস্টেশিয়া আপনার যে লুজ কফ আছে সেই লুজ কফটাকে বাইরে বার করে দিতে হেল্প করবে। জাস্টেশিয়া ইচিনেশিয়া 1:1 কম্বিনেশনে আপনি 4 ভাগের 1 ভাগ কাপ জলে 20 ফোঁটা করে দিনে 3 বার অবশ্যই খাওয়া দাওয়ার আগে নিতে পারেন বা পরেও নিতে পারেন, আধ ঘন্টা গ্যাপ করে নেবেন। স্টিকটা পালমোনেরিয়া 30 আপনি 2 ফোঁটা করে দিনে 3 বার নিতে পারেন। স্টিকটা নাম থেকে আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা একটু স্টিকিনেস থাকবে। যদি কফের মধ্যে স্টিকিনেস থাকে তাহলে সেখান থেকে কিন্তু স্টিকটাপি অবশ্যই 30 পোটেন্সিতে দিনে 3 বার নেওয়াই যেতে পারে। ধরুন ড্রাই কফ উঠছে না, কিন্তু খ্যাক করলে পরে টুকরো কফ, ছোট ছোট কফ গলার মধ্যে চলে আসছে, রাত্রে বিছানায় শুলে কাশি বাড়ছে, গলার মধ্যে একটা অদ্ভুত ইরিটেশন বা চুলকুনি ভাব তৈরি হচ্ছে, গলা চুল করছে, এক্ষেত্রে আপনি কালিবাইক্রোম 30, হায়াসামাস 30 আর রিউমেক্স 30। হায়াসামাস রাত্রেবেলা বিছানার গরমে যদি কাশি বাড়ে, কালিবাইক্রোম টুকরো টুকরো ছেড়ে ছেঁড়া কফ, হাঁচি কাশি পরিমাণ লেগে আছে, সেক্ষেত্রে কালিবাইক্রোম ভীষণ এফেক্টিভ। আর রিউমেক্স 30 নেবেন যদি গলার মধ্যে একটা সুরসুরে ভাব থাকে, ওই সেই সুরসুরে ভাব থেকে কাশি হয়, তাহলে এই কম্বিনেশনটা আপনারা কিন্তু
অবশ্যই নিতে পারেন। ওয়ান অফ দ্য ফ্যান্টাস্টিক কম্বিনেশন। আমি মোটামুটি ঠান্ডা লাগার যত রকম প্রক্রিয়া, যেভাবে আপনাদের ঠান্ডা লাগতে পারে বা প্রিভেনশন, তার কিউরেটিভ মেডিসিন সম্বন্ধে আপনাদের এই ভিডিওতে বললাম। আশা করি আপনাদের এই ভিডিওটা ইনফরমেটিভ মনে হবে। যদি তাই মনে হয় তাহলে অবশ্যই আমার ভিডিওটা লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও ভিউ করছেন তাদের কাছে রিকোয়েস্ট হলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আর বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবেন যাতে অল নোটিফিকেশন আপনার কাছে যায়। ছড়িয়ে দেবেন আপনার চিরাপরিচিত সমস্ত বন্ধু বান্ধবদের মধ্যে, যাতে তারাও এই ভিডিওটার ইনফরমেশন তাদের কাছে পর্যন্ত পৌঁছায়। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে ও আরো কিছু ইনফরমেশন নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্দে মাতরম।